আমার আসলে নাম্বার নেই কত দাম হলো? হ্যাঁ কত দাম হলো? দাম 35,000। কটা বিক্রি করেছ? হ্যাঁ কটা বিক্রি করেছেন? 5টা বেশি। 5টা? হ্যাঁ ভালো করে সারা গরু আর এটা কি আলাদা করে 6টা গরু নিয়ে এলাম। 3টে আছে আর 3টে বেশি ফেলাইছে। দাম কলি আজকে বেচতেছে, প্রচন্ড গরম, দাঁড়ান যেতে না কুলুন যেতেছে না, দাম কলি গরু বেশি ফেলাচ্ছে বুঝলেন। কত দাম হয়েছে? হ্যাঁ কত দাম? গরু 55 দাম, 42 43 দাম এরকম সব। আর দাম হচ্ছে এরকম দাম হচ্ছে। ও বাজার ভালো নাকি খারাপ? বাজার মোটামুটি ভালোই আছে। ভালো আছে? গেছি গত বছর ঈদের সময় কেমন পাওয়া যাচ্ছিল? অনেক ভালো আছে। ও গত বছর ঈদের থেকে এবছর অনেকটা ভালো পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আছে ছোট গরুর হাট। যে গরুগুলো বড় কুরবানি মানে কাটাই গরু, তারাও দাম পাচ্ছে ভালো, কম বেশির ভিতরে। এই লাভ হচ্ছে কিরকম? লাভ কম বেশি তো 10টা গরু থাকলে দেখা যাচ্ছে দুটোই লাভ হইলো, একটাই লোকসান গেল, একটা কিনা দাম হইলো, এভাবে আমার কি বিক্রি করতে হয়। নেন কাকা, কোনটা নেবেন দেখেন। এই দেখেন আরো বিক্রি করছে গরু এখানে। সব ব্যাপারই এদিকে। আমি কিছু আমি আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কয়টা গরু নিয়েছেন? আর কটা গরু বিক্রি করেছেন? দুটো কি আমলা হয়েছে? কত বছর কতদিনের বয়স আপনার ব্যবসা? 4-5 বছর। 4-5 বছর। এই হারে প্রথম নাকি? অনেকদিন ধরে? তা লাভ হচ্ছে কে আপনার? ও দেখেন সব বিক্রি করছে এখানে গরু। এই দেখেন এটা বড়টা গরু নিয়েছে এখানে, কি সুন্দর বড় গরু। দেখেন অনেকে গরু বিক্রি করছে, দেখেন বড়টা গরু বিক্রি করছে। জানেন কত বড় গরু?
কোথা থেকে এসেছেন? আমরা পার্টিকুলারতে আছি কতদিন বয়স আপনার ব্যবসা? হ্যাঁ 32 বছর 32 বছর। আপনি কয়টা গরু নিয়েছেন? আমি দুটো গরু নিয়ে আসি। দুটো। এই গরুগুলো আপনার? এগুলো এগুলো আপনার কত ধরে বিক্রি করবেন? এই দুটো গরু ধরো প্রায় 2.5 লাখ টাকা দাম। 2.5 লাখ টাকা। 2.5 লাখ। করে কোনো গরু বিক্রি করেছেন? গরু চারটা। কত কত বিক্রি? 115,000 বেশি একটা ছোট গরু। 115 বিক্রি করে চারটা। ও 1,15,000। হ্যাঁ চলো ঈদের বাজার কিরকম চলছে আপনাদের? ঈদের চামড়া ঈদের বাজার ঈদের বাজারে এবছর একটু কম। কম লাগে এখন পরে বছর কি হবে তারও বলা যাচ্ছে না। ও এখন তো বর্তমানে একটু কম আছে। এই দেখেন কি সুন্দর তিনটি গরু এখানে আছে। এই কুরবানি দিয়ে দেখেন গরু বিক্রি করছে এখানে অনেকে। আর এখানে প্রচুর ঈদের বাজার। এদিকে আছে অনেক গরু বিক্রি করছে এখানে। কি গরু কি দেখেন এদিকে আরো অনেক গরু আছে। এদিকে এই পাশে সব গরু বিক্রি করছে। কত কি সুন্দর গরু দেখেন, 10 গরু এদিকে বড় গরু। এদিকে দেখেন আরো কি সুন্দর 4-5টা গরু আছে এদিকে। গরুর বাজার অনেক দাম। এই বাজারে সিলকার বাজারে দেখেন প্রচুর কত বড় গরু নিয়েছে বা অনেক গরুর দাম এদিকে এই বছরে কুরবানি দিয়ে। গরুর বাজারে কি সুন্দর বড় গরু আছে।